গুড মর্নিং বন্ধু, আমাদের দ্বিতীয় দিনের ট্যুর। আমরা সজনেখালি বেরোচ্ছি, ঝড়খালি, দুবেকি সব জায়গায় যাব। জগন্নাথ ট্রাভেলসের তত্ত্বাবধানে আমরা বেরিয়েছি। একটুখানি আপনার পরিচয় করে দিই, ইনি হচ্ছে জগন্নাথ ট্যুরসের মালিক রমেশ নাথ। এনার তত্ত্বাবধানে আমরা এসেছি, এনার পরিষেবা খুব ভালো। আমরা বর্তমান পাখিরালয় থেকে বেরোলাম, জাস্ট পাখিরালয় থেকে বেরিয়ে আমরা লঞ্চে করে যাচ্ছি ঝড়খালি। এ হচ্ছে আমার ছোট ভাই মিথুন। আমরা আস্তে আস্তে এগোচ্ছি, এগিয়ে যাচ্ছি। এ হচ্ছে বোর্ড মালিক, এ হচ্ছে আমাদের এক দাদা। ঠিক আছে, এনার তত্ত্বাবধানে আমরা বোর্ড নিয়ে যাচ্ছি। এ হচ্ছে আমাদের শম্ভু পাল ভাই, শম্ভু পাল আমার ছোট ভাই। এ হচ্ছে শম্ভু পাল। ঠিক আছে, সজনেখালি রিসর্ট আমরা আসছি। এই যে এ হচ্ছে মামুন, আমরা সঙ্গে পেয়েছি সুন্দরবন। রক্তিম আমার বড় ছেলে। এ হচ্ছে সোনাই, আমাদের সোনাই। সোনাই হাত দেখাও।